हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल नीलिमार स्मॉल गार्डन। आज के फिर एलम आरो एक छोटो एक प्रॉब्लम सॉल्व करेछि, सेटी आज के वीडियो को शेयर करछि तोमादेर साथे। देखो छोटो ना, यदि ना करतम ताहले गाछटी मरे जेतो बा गाछे रोगे आक्रांत हुए गाछ एकदम ही शेष हुए जेतो। तो यही गाछेर गोड़ाई होच्छे कालो छोटो छोटो पिपड़े। हाँ, छोटो छोटो पिपड़े देखे बुझते पारछो। देखो इटे इटे टुकड़ोटा उठिए दिलाम, तारपर देखियो छोटो छोटो पिपड़े कालो रंगेर पुरो बासा करे डिम डिम पेड़েছে। हाँ, पुरो बासा करे यही गाछेर गोड़ाई আছে। তো আমি পিঁপড়েটা তাড়ানোর কিছুতেই আমি উপায় বার করতে করে পারছিলাম না। তো যেহেতু আমি এই অর্কিড আমি এই প্রথম করছি, তাই তারপরে মনে হলো সাবফাঙ্গিসাইডটা একটু দিয়ে দেখি যা হয় হবে। তারপরে দেখো সাবফাঙ্গিসাইড জলের মধ্যে গুলে, এক চা চামচ সাবফাঙ্গিসাইড জলের মধ্যে গুলে আমি গাছটি জগের মধ্যে জল দিয়ে বসিয়ে রেখেছি। রাখার পরে দেখলে তো কত মানে ডিম সহ মানে পিঁপড়েগুলো ছোটো ছোটো ওই যে কালো পিঁপড়ে পুরো গাছের মাথায় উপর উঠে গেছে, দেখিয়ে দিলাম। এবারে দেখো প্রায় আধ ঘন্টা এভাবে ভিজিয়ে রেখেছিলাম এই জলের মধ্যে। আধ ঘন্টা পরে আমি এই গাছটিকে আবার তুলে দিলাম। তুলে নিয়ে দেখো আবার উপরে যে ইয়েগুলো চারকোলগুলো সেগুলো উঠিয়ে আর ওইগুলো ওগুলোর মধ্যে আরও বেশি ছিল, যেহেতু এই জন্য ওগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আর গাছ থেকে দেখাচ্ছি দেখো অনেক পিঁপড়ে। হ্যাঁ, পিঁপড়েগুলো এই সাবফাঙ্গিসাইড দেওয়াতে পিঁপড়েগুলো কিছু কিছু পিঁপড়ে ভেসে উঠেছে, কিছু কিছু পিঁপড়ে গাছের মাথায় উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, আর দেখো পুরো টবের মধ্যে পুরো ডিম নিয়ে ঘোরাঘুরি করছে, মুখে মুখে ডিম। হুম, তো এবারে আমি এখন রেখে দিই যেটুকু প্রয়োজন ছিল সাবফাঙ্গিসাইড জল দিয়ে ভিজিয়ে রাখা, সেটুকু করে নিয়ে দেখো আমি এক কোনায় রেখে দিলাম আজকের মতন। তো চলো নেক্সট দিনে তুলে দেখাচ্ছি কী হলো। দেখো পরের দিন চলে এলাম, পরের দিন আমি যখন এই গাছটি এখানে দেখাচ্ছি দেখো একটাও পিঁপড়ে নেই, সব পিঁপড়ে মরে গেছে বা চলে গেছে, এরকম যাই কিছু একটা হয়েছে। হ্যাঁ, তো এটাই দেখানোর দরকার ছিল বা ইচ্ছা ছিল যে কালো কালো ছোটো ছোটো পিঁপড়ে এই গাছে উড়ে বাসা করলে সাবফাঙ্গিসাইডটা ভীষণ কাজ করে। হ্যাঁ, সাবফাঙ্গিসাইড এক চা চামচ নিয়ে জলে গুলে যেভাবে আমি করলাম সেভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে গাছটিকে, তাহলে চলে যাবে। তো কেমন লাগলো কমেন্টে জানিও। ওকে, চলো টাটা।